আমি সার্জন কৃষ্ণরূপা মজুমদার, সহযোগী অধ্যাপক, সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমি করোনাকালীন মহামুহূর্তে এবং মহা দুর্যোগের সময় বেশ অনেক আগে থেকেই আমার ফেসবুক পেজ সার্জন কৃষ্ণরূপা মজুমদার এবং ইউটিউব চ্যানেল সার্জন কৃষ্ণরূপা মজুমদার একই নামেই এই দুটো মাধ্যমকে বেছে নিয়েছি কি করে আমি প্রতিদিন কোনো না কোনো সময় আমার সারাদিনের একটু সময় বের করে আপনাদেরকে সচেতন করব। কারণ সিমটোমেটিক ট্রিটমেন্ট সব রোগের জন্য হয় না, বিশেষ করে সার্জিক্যাল ডিজিজগুলো, এবং অনেক মেডিসিনের রোগ আছে শুধু হাঁচি কাশি দিয়েই কিন্তু আমি বলে দিতে পারলাম না যে আপনি একটা অ্যান্টিহিস্টামিন খেয়ে ফেলেন বা এটা করে ফেলেন তাহলে আর কিছু হবে না, বা একটা করোনা টেস্ট করে ফেলেন। এই সময়গুলো এখন পার হয়ে গেছে। কারণ একটা কাশি, আমি মূলত আজকে আপনাদেরকে বলবো একটা কাশি নিয়ে, কাশি মানে কাফ, কাশি নিয়ে কথা বলবো। এবং এই কাশি যে এত ইম্পর্টেন্ট একটা বিষয় একটা মানব দেহের জন্য, এবং এই কাশি যে কত রোগের উপসর্গ হতে পারে সেটা জাস্ট আনবিলিভেবল। তো ইম্পর্টেন্ট যেগুলো এই মুহূর্তে সেগুলো হচ্ছে যে অনেকেই বলছে, অনেকেই টিভি টকশো এবং টেলিমেডিসিন এবং আমার ফেসবুক মেসেঞ্জার সব জায়গাতেই বলছে, এবং আমার নিজস্ব যে ইনস্টাগ্রাম বা ফেসবুক যেগুলো আছে সেগুলো সবাই বলছে যে আমার হাঁচি কাশি হচ্ছে বা জ্বর হচ্ছে, হিস্ট্রিটা ঠিক মতো দিচ্ছেও না, পুরোপুরি হিস্ট্রি না হলে তো একটা রোগ চিকিৎসা দেওয়া আমি সম্ভব না, অন্তত আমি এইভাবে চিকিৎসা দিতে পারি না বা অন্য চিকিৎসক এইভাবে চিকিৎসা দিতে পারে না। কারণ কাশির অনেক রকম ভেদ আছে এবং বয়স ভেদে এবং রোগ ভেদে এক কাশি দিয়ে আমরা কিন্তু অনেক রোগ ডায়াগনোসিস করতে পারি। ফুসফুসের রোগ ছাড়াও কিন্তু কাশি হতে পারে। তো প্রাথমিক অবস্থায় আমরা কাশিকে দুভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে শুকনো কাশি আর একটা হচ্ছে ওয়েট কাফ। মানে হচ্ছে যে কফযুক্ত কাশি এবং শুকনো কাশি। এই কাশি বিভিন্ন কারণে হতে পারে, অ্যালার্জিজনিত কারণে কাশি হতে পারে। এই কাশি যদি ফুসফুসের কোনো অসুখ হয়, যদি দীর্ঘদিন ধরে কারো যদি কোনো ফুসফুসের রোগ হয়ে থাকে, ক্রনিক ব্রঙ্কাইটিস, তারপরে দেখা যাচ্ছে যদি কোনো কারণে যদি তার সিওপিডি হয়, কোনো অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, হাঁপানি বা অ্যাজমা, যদি কারো ক্যান্সার হয়ে থাকে, ফুসফুসে ক্যান্সার হয়ে থাকে, নিউমোনিয়া হয়ে থাকে, এবং যক্ষা একটা বিরাট অংশ একটা কাশি, এবং যক্ষা কিন্তু বলে না যক্ষা কাশি, যে যক্ষা কিন্তু কাশি দিয়ে শুরু হয়। যক্ষা রোগগুলো এবং যে কোনো ভাইরাল জনিত রোগ, যেমন করোনাতে কাশির একটা অনেক বড় একটা উপসর্গ একটা, যার উপরে নির্ভর করেই অনেকেই বলছে যে কাশি মানেই মানে এটা করোনা। যেমন আমি আপনাদেরকে একটা মানে এক্সপিরিয়েন্স বলি, হয়তো আপনাদের লাইফে এরকম এক্সপিরিয়েন্স হচ্ছে হরহামেশাই। যেমন আগে যখন দেখা যেত যে 3-4টা হাঁচি কাশি আমি অন্যদের সামনে দিচ্ছি বা পরিবারের সামনে দিচ্ছি, তখন দেখা যাচ্ছে সবাই আমরা মানে তেমন কোনো গুরুত্ব দিচ্ছি না আমরা, বা একটা হাঁচি দেওয়ার পরে সবাই আলহামদুলিল্লাহ বলছে যে আপনাদের যে মুসলমান ধর্মাবলম্বী যারা আছে, আমরা বড় হাঁচিটাকে আমরা অনেক সময় এটা অনেক সময় কি সবসময় এটা রোগ প্রতিরোধ ক্ষমতার একটা উৎস হিসেবে মনে করি। কারণ হাঁচি দিলে শরীরের যে ফুসফুসের ভিতরে যত বর্জ্য পদার্থগুলো আছে সেগুলো হাঁচির মাধ্যমে বের হয়ে যায়। ঠিক তেমনই কাশি, এখন দেখা যায় যে একটু কাশি দিলে বা একটু খুব খুব করে কাশলেই দেখা যায় যে অনেকে মনে করছে যে এটা করোনার কাশি। না, এখান থেকে বের হয়ে আসতে হবে আপনাদেরকে। কারণ এই কাশি দিয়ে কিন্তু অনেক রোগকে ডায়াগনোসিস করা যায়। অলরেডি 3 মাসেরও বেশি আমরা পার করে ফেলেছি লকডাউন অবস্থায়। এই 3 মাসে যে শুধু কি করোনাই কি শুধু মানুষকে আক্রমণ করছে? কখনোই না। এই করোনার বাইরেও আরো অনেক রোগ কাশির কারণ হতে পারে। হ্যাঁ, তো কাশি কিন্তু বাচ্চাদেরও হয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে আমি আমার পৃথিবীতে যত কোটি মানুষ আছে, যতটি দেশ আছে, প্রত্যেক কোটি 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 মানুষের এমন কোনো মানুষ বলতে পারবে না যে তার কাশি হয়নি। যদি কারো কেউ বলতে পারে যে আমার লাইফে কাশি হয়নি কখনো, আমি কাশি দিইনি আমি, হ্যাঁ, তাহলে তার নাম গিনিজ বুকে উঠাতে হবে। এরকম কেউ কি আছে? এরকম কেউ নাই পৃথিবীতে। তো আমি বলবো যে কাশির যে কারণগুলো আছে সেটা হচ্ছে, যদি আমি বলি যে আগে আমি খারাপ
কিছু দিয়ে বলবো না, করোনাকালীন কাশি এবং অন্যান্য কাশির মধ্যে যে পার্থক্যগুলো হচ্ছে, যেটা যদি সাধারণত এখন সিজনাল একটা টাইম যাচ্ছে, এই যে এমন একটা সময়, একটা করোনাকালীন মহামারীর মধ্যে আমরা পড়ে গেছি যে কাশিটা এখন একটা প্রধান উপসর্গ হয়ে দাঁড়িয়েছে এবং কাশি মানেই মনে করছে যে এটা করোনা। কিন্তু এটা কিন্তু একটা সিজন চেঞ্জের সময়। বিদেশে যেমন আমেরিকাতে বা অন্যান্য জায়গায় দেখা যায় যে অনেকে অ্যালার্জির কারণে কাশি হয়। অ্যালার্জির কারণে কাশিটা একটা বিরাট বড় একটা জায়গায় দখল করে আছে। যেমন অ্যালার্জি কিন্তু 300 রকমের হয়। এটা একজন ইন্ডিয়ান একজন পালমোনোলজিস্ট বলেছিলেন যে অ্যালার্জি 300 রকমের হয় এবং 300 রকমের অ্যালার্জি থেকে দেখা যাচ্ছে প্রায় 150 রকমের অ্যালার্জি জনিত কারণেই কারো কাশি হতে পারে। তো যদি আমি অ্যালার্জি এই সময় অ্যালার্জির কারণে কাশি হওয়াটা খুব একটা মেন উপসর্গ একটা রোগীর জন্য। যেমন কি কি কারণে অ্যালার্জি হতে পারে, এক একজনের এক এক রকমের অ্যালার্জি। কারো ঠান্ডা লাগার কারণে অ্যালার্জি হতে পারে, কারো দেখা যায় অ্যালার্জির কারণে কারো কোল্ড অ্যালার্জি, কারো ফুড অ্যালার্জি, যে সমস্ত খাবারে ফুড অ্যালার্জি হয়। কারো দেখা যাচ্ছে পুরাতন কাপড় চোপড়, লকডাউনের সময় দেখা যাচ্ছে যে অনেক পুরাতন কাপড় চোপড় বের করছি, ঝুল ঝাড়ছি, বা দেখা যাচ্ছে ঘরটা পরিষ্কার করছি, দেখা যাচ্ছে যে আমি হঠাৎ করে বাইরে গেলাম, একটা বাতাস আসলো, ফুলের রেণুগুলো, এখন গাছের নতুন পাতা জন্মাচ্ছে, নতুন ফুল জন্মাচ্ছে, দেখা যাচ্ছে সেখান থেকে ফুলের রেণুগুলো আসছে, বিভিন্ন পাখির বিচরণ হচ্ছে, এখন সব পাখি স্বাধীন, সেখান থেকে দেখা যাচ্ছে যে পাখির বিভিন্ন পালক দিয়ে যে জিনিসগুলো অনেক দেখা যায় যে একটা জায়গায় আলো, যখন একটা জানালা দিয়ে আলো পড়ে, আলোর মধ্যে দেখা যায় যে অনেকগুলো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কণা দেখা যায়। সেখানে যদি আপনি কিছুক্ষণ দাঁড়াতে, কিছুক্ষণ পরে দেখা যাবে যে আপনার অ্যালার্জি শুরু হয়েছে। অনেকের দেখা যাচ্ছে পুরাতন বই খুললে দেখা যায় যে বইটা এখন পড়ার সময় বই খুললে অ্যালার্জি হতে পারে। কারণ দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে অ্যালার্জি হতে পারে। এবং অ্যালার্জি এবং এই যে কাশিটা, এটা শুরু হয় নাক এবং গলা থেকে, এবং দেখা যায় যে অনেকের নাকে ইচিং হয়, গলায় চুলকায়, এবং অনেকের সারা গলাটা চুলকায়। তখন দেখা যায় যে এই কাশিটাকেও আমরা মনে করছি যে এটা করোনার কাশি। কিন্তু এই অ্যালার্জির কাশির সাথে কিন্তু কোনো রকমের কোনো জ্বর আসে না। এবং অ্যালার্জির কারণে চোখ দিয়ে পানি পড়তে পারে বা জল পড়তে পারে, দেখা যাচ্ছে চোখটাও চুলকাচ্ছে, সেই কারণে হতে পারে, নাক চুলকাতে পারে এবং দেখা যাচ্ছে যে গলা চুলকাতে পারে। কিন্তু এটার সাথে কিন্তু কোনো জ্বর আসবে না, যেটাকে বলা হয় অ্যালার্জি বা অ্যালার্জিক রাইনাইটিস। এটার কারণে অনেকে সাইনোসাইটিস হতে পারে, সাইনোসাইটিসের কারণে দেখা যায় নাক বন্ধ হয়ে যাচ্ছে এবং তখনও হাঁচি কাশি হচ্ছে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বিভিন্ন বক্তব্যেও এবং সে নিজেও হাত দিয়ে দেখা যাচ্ছে যে কাশি হলে কিভাবে কাশতে হবে, ঠিক এরকম করে কাশতে হবে, মানে এত বেশি নির্দেশনাবলী দিয়ে যাচ্ছে যে সবাই, এবং আমাদের বাসার ছোট ছোট বেবিরাও বলে দিচ্ছে যে হাঁচি কাশি হলে এভাবে হাঁচি কাশি করতে হবে। বিভিন্ন টিভি সব জায়গা বলে। কারণ কি? কারণ কাশি থেকে, কাশি মানেই ভয় পাচ্ছে যেটা করোনার কাশি। কিন্তু এখন এই মুহূর্তেটাকে আতঙ্কগ্রস্ত না হয়ে কাশিটাকেই আপনাদেরকে করোনার কাশি হিসেবে ভেবে নিতে হবে। কিন্তু আপনাদেরকে এটাও ভেবে নিতে হবে যে এই কাশি শুধু করোনার কাশি না, অন্য কারণে কাশি হতে পারে। যদি কারো ঠান্ডা লেগে কাশি হয়ে থাকে, যেমন কালকে রাতে প্রচন্ড জ্বর হলো, এর মধ্যে দেখা যাচ্ছে যে বা বৃষ্টি হচ্ছে, অনেকে লকডাউন অবস্থায় বৃষ্টিতে ভিজছে, দেখা যাচ্ছে চুলটা ঠিক মতো শুকাচ্ছে না, ঠান্ডা লেগে গেল, তারা দেখা যাচ্ছে তাদের হাঁচি কাশি হচ্ছে, কিন্তু তাদের সাথে জ্বর আছে, একটু ফেভারিট ফিলিং হচ্ছে, এবং নাক দিয়ে পানি পড়ছে, এবং দেখা চোখ দিয়েও পানি পড়ছে, এবং তার সাথে একটু একটু মাথা ব্যথা হচ্ছে। তাহলে আপনার তো এরকম একটা হিস্ট্রি আছে পিছনে যে আপনার এরকম একটা, সেটা তারা যেহেতু করোনা হবে না যতই জ্বর থাকুক, হ্যাঁ। কিন্তু এগুলো বেশি দিন স্টে করে না। আর দেখা যাচ্ছে যে অনেকে দীর্ঘদিন ধরে কাশি, দেখা যাচ্ছে দীর্ঘদিনের কাশির কারণগুলো হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা ব্রঙ্কাইটিসের কারণে হতে পারে, বা যাদের অ্যাজমার কাশি সাধারণত দেখা যায় যে অ্যালার্জি দিয়ে শুরু হয় এবং এটা রাত্রের দিকে বেশি কাশি হয়, সেটার কারণেও কাশি হতে পারে। ইভেন হার্টের কোনো সমস্যা থাকলেও তার কিন্তু কাশি হতে পারে। যারা দীর্ঘদিন ধরে হার্টের সমস্যায় ভুগছেন তারা রাত্রেবেলা দেখা যায় যে একটু খুব খুব করে কাশছেন, একটু মৃদু কাশি দেখা যায়, তারপর আবার উঠে বসলেন, ভালো করে নিঃশ্বাস নিলেন, শ্বাস প্রশ্বাস
আসলে তখন কাশিটা কমে গেল। অনেকের দেখা যায় সার্জিক্যাল ডিজিজ, অনেক কারণে কাশি হতে পারে, যেমন কারো ক্যান্সার হলে কাশি হতে পারে, কাশির সাথে দেখা যায় যে তাদের ফুসফুসটা ইনভলভ করছে সেই জায়গায়, তখন তারা কাশি দিচ্ছে। এবং যক্ষা রোগের যে কাশিটা, সেই কাশিটা দীর্ঘদিন ধরে হবে এবং এই কাশিটা দেখা যায় যে 3 সপ্তাহের বেশি যদি হয়, অনেকে বলে 2 সপ্তাহের বেশি যদি কাশি হয়, সেই কাশিটাকে আমরা অবশ্যই এটা গুরুত্বপূর্ণভাবে নিব এবং যক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে নিব। এবং এই কাশির সাথে দেখা যায় যে রক্তও পর্যন্ত আসতে পারে, যেটাকে আমরা বলি হেমোপ্টাইসিস, মানে কাশির সাথে রক্ত পড়া। এবং এটা ক্যান্সারের ক্ষেত্রেও হতে পারে, যদি কোনো ক্যান্সার, ব্রেস্টের ক্যান্সার বা কোলোরেক্টাল ক্যান্সার বা লিভার কিডনি ক্যান্সার যদি হয়ে থাকে, যেটাকে যে ফুসফুসকে যদি ধরে ফেলে তখনও ছড়িয়ে পড়ে, তখনও কিন্তু কাশি হতে পারে এবং কাশির সাথে রক্ত যেতে পারে। তো কাশি মানেই যে সেটা করোনার কাশি তা না। এবং প্রত্যেকটা কাশির সাথে কাশির রং দেখে, কাশির গন্ধ নিয়ে বা স্মেল নিয়ে এবং কাশির বিভিন্ন ক্যারেক্টার, চরিত্র বিবেচনা করে আমরা বলে থাকি যে কাশিটা আসলে কি কারণে হচ্ছে। হ্যাঁ, যেমন বাচ্চাদের ক্ষেত্রেও তো কাশি হয়, বাচ্চাদের ক্ষেত্রে হুপিং কফ হয়। বাচ্চা এত দ্রুত কাশতে থাকে, দেখা যায় যে তার স্বরথলিটা দেখা সংকীর্ণ হয়ে যাচ্ছে, অনেক দ্রুত কাশি, এবং কাশির সাথে জিহ্বাও পর্যন্ত বের হয়ে যাচ্ছে সামনের দিকে। এবং দেখা যায় যে ক্রুপ কাশি মানে হচ্ছে যে গলাটা সংকীর্ণ হয়ে যায়, তখন দেখা যায় যে একটা এয়ারওয়ে অবস্ট্রাকশন হচ্ছে, তখন সে কাশছে। হ্যাঁ, তো দেখা যায় যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণেও কারো কাশি হয়, সেক্ষেত্রে টিকাদান কর্মসূচিটা অত্যন্ত জরুরি। এখন আর অনেক দিন পার হয়ে গেছে টিকাদান নিয়ে ঘরে বসে থাকার এখন কোনো সময় নাই। এই জন্য নবজাত শিশু যারা আছে এবং যারা বিসিজি ভ্যাকসিনেশন, যারা যক্ষা রোগী যারা টিকা দিয়ে থাকে, শুনছি যে এই বছর এই 20 লক্ষ শিশু জন্মগ্রহণ করবে, তো তাদের ক্ষেত্রে টিকাদানটা অনেক বেশি জরুরি। কারণ এই টিকার মধ্যে হুপিং কাশি এবং অন্যান্য যক্ষা রোগের যে উপসর্গ বা যেন না হয় সেটারও টিকা আছে। সেই জন্য টিকাদান কর্মসূচিটা আমাদেরকে এখন অ্যাক্টিভলি ভাবেই পরিচালনা করতে হবে আমার মনে হয়। তা না হলে আমরা সামনের দিকে আরো অনেক বড় বিপদের সম্মুখীন হব। যেটা যদি আমরা এই লকডাউন একটু শিথিল করে দিয়েই যদি আমরা শপিং মলে এত ভিড় জমাতে পারি, এমনকি ফুটপাতের দোকানে ভিড় জমাতে পারি একটা নতুন বস্ত্র কেনার জন্য, মাটিরটা নিয়ে আমি মা বাবার কাছে গেলাম সেটা আলাদা ব্যাপার, একটা ঈদ ফেস্টিভ্যাল করলাম সেটা একটা অনেক ইমোশনের জায়গা। কিন্তু আমরা যদি আমরা এত কিছু করতে পারি, তাহলে কেন আমরা একটা টিকাদানের জন্য আমরা বেবিকে আমরা কোনো হসপিটালে বা কোনো টিকাদান কর্মসূচির জায়গা দিতে পারবো না, বা রক্তদানের জন্য আমরা ব্লাড ব্যাংকে যেতে পারবো না। অবশ্যই আমরা পারবো, যদি আমরা এটা করে দেখাতে পারি তাহলে এসব করেও আমরা অবশ্যই দেখাতে পারবো। কারণ আমি যদি নিজেই না বেঁচে থাকি তাহলে আমরা এত কিছু করে কি লাভ? আমাদেরকে সতর্ক হতে হবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কাশি হচ্ছে কিসের কারণে কাশি হচ্ছে, যে করোনার কাশি আর অন্যান্য রোগের যে কাশিটা, সেটার মধ্যে একটা পার্থক্য হচ্ছে যে করোনার কাশিতে দেখা যাচ্ছে যে করোনার কাশিটা শুরু হয় ঠিক করোনা আক্রান্ত হওয়ার পরে, মানে প্রথমে জ্বর আসবে এবং তার 4-5 দিন পর বা 7 দিন পরে তার কাশিটা শুরু হয়। এখন করোনার বিভিন্ন ভাবে বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী, বিভিন্ন বিজ্ঞানীদের কথা অনুযায়ী দেখা যাচ্ছে যে কারো কাশি দিয়ে শুরু হচ্ছে, কারো সিমটম ছাড়াই শুরু হচ্ছে, কারো জ্বর দিয়ে শুরু হচ্ছে, কারো গলা ব্যথা দিয়ে শুরু হচ্ছে। আসলে এটা বলা খুব আনপ্রেডিক্টেবল, এটা বলা খুব মুশকিল। হ্যাঁ, কিন্তু একটা করোনার উপসর্গ আমরা তখনই বলবো যে যার সাথে কাশি থাকবে এবং জ্বরটা সাধারণত আগে এসে থাকে এবং জ্বরটা 102 ডিগ্রি জ্বর হয় এবং 3-4 ডিগ্রি জ্বরও চলে আসতে পারে এবং তার সাথে কাশি থাকবে এবং কাশির মাত্রাটা আপনার ড্রাই কাপ হবে, যেটাতে কোনো ধরনের মিউকাস বা স্লেসমা বের হবে না, মানে শুকনো কাশি ধরনের হবে। এবং দেখা যাচ্ছে যে রুগী প্রচন্ড রকমের ভাবে কাশি দিচ্ছে এবং তার সাথে গলা ব্যথা থাকবে এবং গলার ভিতরে প্রদাহ সৃষ্টি হবে এবং এই গলা ব্যথাটা অন্যান্য কাশির গলা ব্যথার মতো হবে না, টনসিলের গলা ব্যথার ব্যথা হবে। এটা একটা চিনচিন এবং শার্প একটা ব্যথা অনুভব করবে এবং তার সাথে বমি থাকবে এবং ডায়রিয়া থাকবে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে এটা হচ্ছে করোনার মেইন উপসর্গ এইটা। আর যদি এর সাথে অন্যান্য কাশি আমি তুলনা করতে যাই, যেমন ঠান্ডা বা অ্যালার্জির কাশি, বা অ্যালার্জির কাশিতে কখনো
কখনো জ্বর থাকে না, বা সামান্য ঠান্ডা সর্দি জ্বরে যে কাশি থাকে সেখানে কিন্তু গলা ব্যথা থাকলেও কিন্তু এরকম র্যাশ বা অন্য দীর্ঘদিন ধরে তার কাশি থাকবে এরকম না, সাধারণত ঠান্ডা জ্বর কাশি 7 দিনের মধ্যেই ভালো হয়ে যায়। তো করোনার কাশি আর অন্যান্য কাশির মধ্যে যে বেসিক পার্থক্যগুলো সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং এই ক্ষেত্রে তাহলে করণীয়টা কি, তাহলে আমরা কি করে বুঝবো যে কাশি থেকে প্রতিরোধের উপায় কি, এবং কাশি থেকে কিভাবে ডায়াগনোসিস করা যায় এবং কাশি কিভাবে প্রতিরোধ করা যায়। কাশি প্রতিরোধের কোনো উপায় নেই আসলে, এবং করোনা কিন্তু কাশি দিয়েই ডায়াগনোসিস করা যায় না। করোনা কিন্তু ডায়াগনোসিস করতে হয় পরীক্ষার মাধ্যমে। আমরা উপসর্গ দিয়ে ধারণা করতে পারি যে তার করোনা হয়েছে কি করোনা হয়নি, বা অন্য কোনো কাশি বা অন্য কোনো কাশি সংক্রান্ত যক্ষা হয়েছে কিনা, কারণ যক্ষাতেও তো শুকনো কাশি হয়, এবং যক্ষাতে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যক্ষায় ওজন কমে যায়, কাশির সাথে রক্ত পড়ে যায়, ক্যান্সারের মতোই ঠিক কিছুটা দেখা যায়, কিন্তু ক্যান্সার না এটা। এবং বাংলাদেশে যেহেতু যক্ষা রোগের প্রবণতা অনেক বেশি অন্যান্য কান্ট্রির তুলনায়, সেক্ষেত্রে যক্ষা রোগের কাশি আর করোনার কাশি কিন্তু একটু আলাদাই হবে, কারণ করোনাতে যে জ্বরটা হবে সেটাতে হাই ফিভার হবে, এবং যক্ষা রোগের কাশিতে এটা গায়ে গায়ে জ্বর থাকবে। আপনাদের কথা মতো আমরা বলি যে এটা লো গ্রেড ফিভার, মানে কম জ্বর হবে, কিন্তু করোনার যে জ্বরটা হবে সেটাতে হাই গ্রেড ফিভার হয়ে থাকে। এবং সেটাই জন্য দেখা যায় যে শীতকালে বা ঋতু পরিবর্তনের সময়, এবং এই সময় যেহেতু গাছে গাছে নতুন পাতা, ফুলের রেণু, পাখিরা স্বাদহীন, এবং অনেক গাছে গাছে ফুল ফুটছে, সে ফুলের অ্যালার্জি থেকে কাশি হতে পারে। তবে অ্যালার্জিজনিত কারণে আমি বলবো প্রথমেই যে কাশিগুলো হচ্ছে সেগুলো হচ্ছে যে এতে প্রতিরোধের কোনো উপায় নাই, কাশি প্রতিরোধের কোনো উপায় নেই, কোনো প্রিভেন্টিভ মেজার যদি থেকে থাকে সেটা হতে পারে। সেটা হচ্ছে যে আপনি যেসব কারণে আপনার অ্যালার্জি হচ্ছে সেসব থেকে আপনি দূরে থাকবেন। যে অ্যালার্জি জনিত কারণে যেখানে অ্যালার্জি হচ্ছে সেই অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি হচ্ছে যাদের সাথে কোল্ড থেকে, ফুড থেকে, বা ফুলের রেণু থেকে, বা গাছের পাতা থেকে, বা কোনো একটা ঝড় হলো, ঝড়ের মধ্যে আপনি বাইরে চলে গেলেন, তখন সে ধুলোবালি থেকে কাশি হতে পারে। ডাস্ট অ্যালার্জি যাকে আমরা বলি, পুরাতন কাপড় চোপড় থেকে, বই খুললে নতুন বই থেকে, এরকম বিভিন্ন জিনিস থেকে কাশি হতে পারে, সেটা হতে পারে। কিন্তু সতর্ক থাকতে হবে। এমনকি দেখা যাচ্ছে যে অনেকের স্মোকিং যারা করে, স্মোকিং ইজ এ ভেরি বিগ ফ্যাক্টর, যে স্মোকিং যারা করে বা যারা চেন স্মোকার, দীর্ঘদিন ধরে যারা ধূমপাই, তাদের কিন্তু দীর্ঘদিন ধরে খুব খুব কাশি হয়। হ্যাঁ, তারা যখন বাসায় কাশি দেয় তাদের ক্ষেত্রে কিন্তু এমন ব্যাপারটাও হচ্ছে যে শুনছি যে তাদের একটা কাশিকে মনে করছে যে এটা মনে হয় ঠিক করোনার কাশি। হ্যাঁ, কিন্তু এখন সেভাবেও প্রেডিক্টেবল ভাবে বলা যাবে না, বা কনফার্মলি বলা যাবে না যে এটা দীর্ঘদিন ধরে ধূমপানের কারণে কাশি হচ্ছে নাকি এটা করোনার কাশি। তাদেরকে অবশ্যই সেই ব্যাপারে সচেতন থাকতে হবে। আর এই সময় ধূমপান তো একেবারেই অ্যাবসলিউটলি বন্ধ, এবং এটাই আমার মনে হয় উপযুক্ত সময় কি করে ধূমপান বন্ধ করা যায়। কারণ ধূমপান ফুসফুসের ক্ষতি করছে, ফুসফুসের ক্ষতির কারণে নিউমোনিয়া করছে, যে নিউমোনিয়া, হুপি এবং অন্যান্য কাশির এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিচ্ছে। যে অক্সিজেন কেন কাজে লাগছে না, অক্সিজেন যেখানে একটু শ্বাসকষ্ট হলেই যেখানে অক্সিজেনের কাজ হয়ে যাচ্ছে, তারপরেও কেন অক্সিজেনের কাজে লাগছে না, এটারও একটা অনেক বড় কারণ হতে পারে। তারা দীর্ঘদিন ধরে ধূমপায়, এবং ধূমপায়ের কারণে তাদের যে বায়ুথলিগুলো আছে, যে অ্যালভিওলিগুলি বলি আমরা, যে ফুসফুসের মধ্যে অ্যালভিওলিগুলো আছে, সেই অ্যালভিওলিগুলো থেকে ঠিকমতো কাজ করছে না, ঠিকমতো অক্সিজেনটা সেখানে পৌঁছাচ্ছে না, সেটা একটা কারণ হতে পারে। এই জন্য ধূমপানটা আমার মনে হয় বর্জন করা একান্ত উচিত। কারণ এত সচেতনতা, এত কিছু দিয়েও যখন সচেতন করা হচ্ছে না, যাচ্ছে না, তো সেখানে এখন সচেতনতা নিজেকেই হতে হবে। এছাড়াও দেখা যায় যে ঘরে একটা কয়েল জ্বালালে, ইভেন যে রুম স্প্রে, এমনকি দেখা যাচ্ছে বডি স্প্রে, কেউ সেন্ট দিচ্ছে, যে এমনকি দেখা যাচ্ছে যে এয়ার ফ্রেশনার বা কারো অ্যারোসল, মশা মারার অ্যারোসল দিলেও দেখা যাচ্ছে সেখান থেকে অ্যালার্জি হতে পারে এবং কাশি হতে পারে। এবং একটা কাশি শুনেই সবাই অনেক ভয় পেয়ে যাচ্ছে। তো এত ভয় পাবেন না এটা আমি বলবো না, কিন্তু সতর্ক হবেন এবং আতঙ্কিত হবেন না, এবং আপনারা কাশিটাকে রিয়ালাইজ করবেন। আশা করি আমার এই ভিডিওর পরে আপনারা কাশি নিয়ে এখন তো গুগল আছেই, তবে আমি বলবো যে গুগলে সবকিছু সব রকমভাবে লেখা থাকে না, কারণ সম্পূর্ণ এগুলো মেডিকেল টার্মে লেখা থাকে। বাংলায় যদি লেখা থাকে এটা হয়তো সবাই বুঝতে পারে, অনেকে হয়তো বুঝতে পারে না।
সেজন্য। এবং আমি বলবো যে যাদের দেখা যাচ্ছে যে যক্ষা রোগ বা যারা ভ্যাকসিন নেন নাই আগে, বা যাদের নিউমোনিয়া, যারা এখনো ভ্যাকসিন নেন নাই এবং যাদের বয়স 60 বছরের বেশি হয়ে গেছে, তারা কিন্তু চাইলেই একটা BCG ভ্যাকসিনেশন বা হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে পারেন এই কাশি কমানোর জন্য, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে এবং করোনার এগেনস্টেও আপনারা কাজ করতে পারবেন। এবং দেখা যায় যে হৃৎপিণ্ডজনিত কারণে যদি কারো কোনো কাশি হয়ে থাকে তাহলে অবশ্যই কার্ডিওলজিস্টের পরামর্শ নেবেন, এবং তাদের যে কাশিটা হবে এবং তার সাথে দেখা যায় যে আরও অন্যান্য উপসর্গগুলো দেখা যায়, যেমন মুখ ফুলে যায়, কিডনির যদি রোগ থাকে পা ফুলে যায়, হৃৎপিণ্ডের ভালভের যদি সমস্যা থাকে, বা জোরজনিত কারণে যদি কারো আক্রান্ত হয়ে থাকে, হৃদরোগে আক্রান্ত হয়ে থাকে, এবং যাদেরকে আমরা বলি ব্যাকটেরিয়াল ইনফেকশন, মায়োকার্ডাইটিস বা মায়োকার্ডিওপ্যাথি যদি হয়ে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু কাশির প্রবণতা দেখা যায় এবং সেটা একটা মারাত্মক আকার ধারণ করে, তখন হার্ট ফেলিওর হওয়ার সম্ভাবনা থাকে এই কাশি থেকে। এই জন্য অনেকেই বলছে যে কাশি হলো হার্ট ফেলিওরে মারা যাচ্ছে, কাশি হলো সে দেখা যাচ্ছে শুধু কাশিতেই মারা যাচ্ছে। তার মানে কি? তার মানে নিশ্চয়ই তার কোনো হাইপারটেনশন ছিল, যে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম ছিল, বা এই খুকুকানি কাশি বা শুকনো কাশি যার কারণে তার হার্টে ইনফেকশন করেছে, যার কারণে মায়োকার্ডাইটিস বা কার্ডিওমায়োপ্যাথি বা হার্ট ভালভের সমস্যা হচ্ছে, সে কারণেই হয়তো বা দেখা যাচ্ছে যে সেখান থেকে হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর মারা যাচ্ছে। সরি, একটা রুগীর ফোন এসেছে, একটু ধরে নিচ্ছি আমি। হ্যালো আদাব, আমি জাস্ট 5 মিনিটস পরেই আমি আপনার সাথে কথা বলছি। অবশ্যই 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 অবশ্যই, ধন্যবাদ ধন্যবাদ, জাস্ট 5 মিনিটস, থ্যাংক ইউ। সরি, আসলে টেলিমেডিসিনে অনেক সেবা দিতে হয় এবং অনেক সময় দেখা যায় যে আমার মেসেঞ্জার, ফেসবুক মেসেঞ্জার থেকে অনেকে রিং দিয়ে থাকে, তখন আমাকে তাদেরকে অ্যাটেন্ড করতে হয়। আর এই সময় তো অ্যাটেন্ড করাটা একদম দায়িত্বশীলের মধ্যে পড়ে, অন্য সময় আমি অ্যাটেন্ড করে থাকি। তো দেখা যাচ্ছে যে এই কাশি দিয়ে তাহলে তো অনেক কিছু করা যায়, তাহলে কাশির থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? যদি করোনার কাশি ছাড়া অন্যান্য কাশি থেকে আমরা পরিত্রাণ পেয়ে থাকি, তাহলে দেখা যায় যে আমি ছোট বাচ্চাদের ক্ষেত্রে বলবো মধু ইজ দ্য বেস্ট। হানি দিয়েই আপনি, হানির সাথে যদি একটু তুলসী পাতার রস দিয়ে থাকেন তাহলে কাশিটা সহজেই থেকে রক্ষা পাবেন। এবং অ্যালার্জির কারণে যাদের কাশি হচ্ছে সেখান থেকে আপনারা দূরে থাকবেন। কেউ যদি শাওয়ার নিয়ে থাকেন বা স্নান করে থাকেন, তাদের চুলটা ভালো করে শুকিয়ে নেবেন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। যাদের ছেলেদের ক্ষেত্রেও আমি বলবো যে চুলটা ভালো করে শুকিয়ে নেবেন, যাতে ঠান্ডা না লাগে, ঠান্ডাজনিত কারণে যাতে কারো কাশি না হয়। এবং যাদের দেখা যাচ্ছে এই লকডাউন কন্ডিশনে যারা বৃষ্টিতে ভিজছেন, তারা কোনো কারণে যাতে তাদের ঠান্ডা লেগে না যায়। আবার অনেক সময় দেখা যায় যে অনেক এসির মধ্যে অনেকে আছেন বা গাড়িতে এসির মধ্যে চলছেন, হঠাৎ করে গরমের মধ্যে বের হয়ে পড়লেন, তখন তাদের ঘাম বসে একটা কাশির প্রবণতা বা খুকুকানি কাশি বা শুকনো কাশির একটা প্রবণতা দেখা যাচ্ছে। সেটাকে করোনা হিসাবে অনেকে ভয় পাচ্ছে, বা ভয় পাবেন না, আসলে মনোবল রাখবেন। অনেকবার অনেক রকমভাবে বোঝানোর চেষ্টা করছি, সবাই বোঝানোর চেষ্টা করছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও বলে দিচ্ছে যে হাঁচি কাশির শিষ্টাচার মেনটেন করেন, ঠিক এইভাবে টিভিতেও বলে দিচ্ছে। এবং আমার মনে হয় না অন্যান্য দেশের প্রধানমন্ত্রীরা এভাবে হাঁচি কাশির শিষ্টাচার কিভাবে মেনটেন করতে হয় একেবারে কোনোই দিয়ে এটা অন্তত দেখিয়েছেন। এবং আমি যেখানে 1 লাখ মানুষও মারা গেছে সেখানেও আমি দেখেছি যে উনি মাস্ক ছাড়াই উনি জনসম্মুখে আসছেন। এনিওয়েজ, এটা একটা সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার হলো। কিন্তু আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর উপরে, মানে তার সমস্ত কার্যক্রমের উপরে, নির্দেশনাবলীর উপরে এত বেশি স্যাটিসফাইড। আপনারা যদি একটু রিয়েলাইজ করে দেন, সমালোচনা একটু বাদ দিন না। আমরা এত সমালোচনা থেকে এখন বাদ দিই। মুক্তিযুদ্ধে কেউ কারো নিয়ে সমালোচনা করেনি, মুক্তিযুদ্ধে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়েছিল। এখন করোনা যুদ্ধ, এখন সমালোচনা বাদ দিয়ে কি করলে আপনি কি করলে, সমন্বয়হীনতার অভাব, সবাই বলছে সমন্বয়হীনতার অভাব। সমন্বয় আমরা নিজেরাই করি না কেন? নিজেরাই আমাদের জায়গা থেকে সমন্বয়হীনতা করি না কেন? যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো রে। আপনি নিজের মাধ্যমে, আপনার অন্তত একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেখানে আপনি বলুন না কেন যে করোনা নিয়ে এটা করতে পারে না, এটা করতে পারে না। হয়তো অনেকে করছে, কিন্তু এই যে সমন্বয়হীনতা, অমুক জায়গায় সমন্বয়হীনতা, কেউ তো এগুলোর জন্য প্রস্তুত ছিল না। আসলে যে এরকম প্রস্তুত ছিল না বলেই কিন্তু আমেরিকাতে 1 লক্ষেরও বেশি লোক মারা গেছে, এবং ব্রাজিলেও অনেক লোক মারা যাচ্ছে, এবং সর্বোচ্চ কম আমার মনে হয় আমাদের দেশেই লোক মারা যাচ্ছে। হ্যাঁ, তো এটার ক্ষেত্রে কি বলবেন আপনার? 17 কোটির দেশ আমাদের ভারতে, 171 কোটি আমার মনে হয় দেশের লোক, বা ইংল্যান্ড আমেরিকায় আরো বেশি লোক। তো এখন কি
কিটেরও একটা ব্যাপার আছে যে কিট সংগ্রহ, তো আমরা তো করছি ধাপে ধাপে, তো আগিয়ে যাচ্ছি বা আমাদের গভর্নমেন্ট আগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সরকারের নির্দেশনাগুলি কতটুকু আমরা মেনে চলছি। তো যেটাই বলেন না কেন, কাশি, জ্বর, শিষ্টাচার সব কিছুর জন্যই কিন্তু সরকার নির্দেশনাবলী দিয়ে যাচ্ছে, এবং নির্দেশনাবলী আপনাদেরকে সমস্ত মান অভিমান সমস্ত কিছু ঝেড়ে ফেলে দিয়ে আপনাদের সমন্বয়ভাবে কাজ করতে হবে, এবং হাঁচি কাশি শিষ্টাচারটা অবশ্যই মেনে চলতে হবে, এবং এই কাশির মাধ্যমে সবচেয়ে বেশি রোগ ছড়াচ্ছে। এবং আমি বলবো যদি কারো এরকম কাশি হয়ে থাকে তাহলে এই যে বিভিন্ন টকশোতে আমি দেখছি যে ঠিক আছে কাশি হচ্ছে, আপনি একটা অ্যান্টিহিস্টামিন খেয়ে নেন বা আপনি একটা অ্যান্টিবায়োটিক খেয়ে নেন। হ্যাঁ, দিস ইজ নট এ সলিউশন, এটা সিমটোমেটিক একটা ট্রিটমেন্ট হতে পারে টেলিমেডিসিনের মাধ্যমে। কিন্তু যখন লকডাউনের এই যে 3 মাস পার হয়ে গেল, হয়তো আর সামনেও হতে পারে, তখন কিন্তু এই কাশিটাকে আমরা আর এভাবে সিমটোমেটিক ট্রিটমেন্ট না দেওয়াই ভালো। কারণ অনেকে কাশি হলেই দেখা যায় যে তার পার্শ্ববর্তী একটা ওষুধের দোকানে গিয়ে অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করে দিচ্ছে, 7 দিনের 14 দিনের একটা অ্যান্টিবায়োটিক বা 10 দিনের অ্যান্টিবায়োটিক শুরু করে দিচ্ছে। এবং আমি অনেক ডক্টরের পরামর্শ ছাড়াও অ্যান্টিবায়োটিক, দিস ইজ এ ভেরি ব্যাড হ্যাবিট আই থিঙ্ক অ্যাবাউট দিস। কারণ ইট ইজ টু মাচ অ্যালার্মিং। কারণ একটা অ্যান্টিবায়োটিক দেখা যাচ্ছে হঠাৎ করে একটা হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে, এবং অ্যাজিথ্রোমাইসিন, যেটা আমার পরিবারেও ঘটেছে, পরিবারের সেকেন্ডারি রিলেটিভ যারা তাদের ক্ষেত্রেও ঘটেছে। কারণ হচ্ছে যে এখন আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করাটা অত্যন্ত জরুরি। কারণ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি পায় তাহলে সেই কাশিটা আপনার এমনিতেই আপনার ভালো হয়ে যাবে। কিন্তু 14 দিনের বেশি যদি কাশি হয়ে যায় অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে, পরামর্শ অনুযায়ী কাশির ওষুধ খেতে হবে। কারণ অনেকে অ্যাজিথ্রোমাইসিন দিয়ে থাকেন কাশির জন্য, এবং অ্যাজিথ্রোমাইসিন কিডনি ফ্রেন্ডলি না, যেটা কিডনির রোগ এবং অন্যান্য অ্যান্টিবায়োটিকও আছে যেগুলো কিডনি ফেলিওর করে থাকে। সেজন্য কাশি মানে যে আপনাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে এরকম এই বদ্ধমূল ধারণা থেকে আপনারা বের হন। দয়া করে আপনারা এই বদ্ধমূল ধারণা থেকে বের হন, নিজের চিকিৎসা নিজে করতে যাবেন না। কারণ আমরা করোনাকালীন মুহূর্তের অনেক দিন পার করে ফেলেছি, এই জন্য আপনারা একটু সতর্ক হন। আর টিউবারকুলোসিসের জন্য যে কাশি, সেই কাশিটা তো অবশ্যই আপনাকে মূল্যায়ন করতে হবে, কারণ এটা হচ্ছে যে একটা কন্ট্যাক্ট ডিজিজ। এটা এই টিউবারকুলোসিসের কাশিটা সংক্রামিত হয় একজনের কাছ থেকে কারো বাড়িতে, যদি টিউবারকুলোসিস হয় সে যদি কাশি দেয় তার মাধ্যমে কিন্তু আর একজনের টিউবারকুলোসিস হতে পারে বা যক্ষা হতে পারে। এই জন্য তার ক্ষেত্রেও কিন্তু সে কাশিটাকে মূল্যায়ন করতে হবে। তার ওজন কমে যায় এবং ক্ষুধামন্দা হয়ে থাকে, এই জন্য তার ক্ষেত্রে অবশ্যই 2 সপ্তাহের বেশি যদি কাশি হয়ে থাকে তবে অবশ্যই, এবং কাশির সাথে যদি রক্ত যায় অবশ্যই তার কাশি কফ টেস্ট করতে হবে, এবং সে কাশিতে দেখতে হবে যে টিউবারকুলোসিসের জীবাণু আছে কিনা বা অন্য অ্যালার্জির কোনো জীবাণু আছে কিনা। এবং দরকার হলে আপনার কোনো অ্যালার্জির কোনো ডাক্তারের কাছে যেতে পারেন, যে আপনার বডিতে যে অ্যালার্জি জনিত যে রোগগুলো আছে সেই অ্যালার্জিগুলো কতখানি হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন শো করছে, অ্যান্টিবডি টেস্ট করতে পারেন আপনারা অ্যালার্জির কারণে, অ্যান্টিজেন অ্যান্টিবডি টেস্ট। এবং যারা টিউবারকুলোসিসের রোগী যারা, তারা অবশ্যই টিউবারকুলিন টেস্ট বা এমটি টেস্ট করতে হবে, এবং স্পুটাম ফর এফবি মানে কফ পরীক্ষা করতে হবে যে কফের মধ্যে কোনো যক্ষার কোনো জীবাণু আছে কিনা। এবং ক্যান্সার রোগী যারা কেমোথেরাপি রেডিওথেরাপি পাচ্ছে, তারা বিশেষ করে যারা রেডিওথেরাপি পাচ্ছে তাদের লাংটা ফাইব্রোসিস হয়ে যায়, মানে লাংটা ঠিক মতো কাজ করে না, ফুসফুসটা কাজ করে না, তাদের ক্ষেত্রেও কিন্তু কাশি হতে পারে। তো কাশির অনেক কারণ আছে, এর বাইরেও আরো অনেক কারণ আছে, কিন্তু এই মুহূর্তে আমরা করোনার কাশি দেওয়া মানেই যে আতঙ্ক, এই আতঙ্ক করা যাবে না, এবং সেই মানুষটাকে দূরে রাখা যাবে না। তাকে আমরা অ্যালার্ম হতে পারি তার সম্বন্ধে, তাকে আমরা আইসোলেশনে রাখতে পারি বা কোয়ারেন্টিনে রাখতে পারি, কিন্তু অবশ্যই তাকে এক্সাম করতে হবে এবং তার কাশিটাকে মূল্যায়ন করতে হবে, তার কাশিটাকে রেসপেক্ট করতে হবে যে এই কাশিটা কি আসলেই করোনার কাশি নাকি অন্য কোনো রোগের কারণে কাশি হতে পারে, নাকি তার অনেক দিন ধরে কাশিটা হচ্ছে। এবং এটাও সত্যি যে অনেক দিন ধরে কাশি হলেই যে তার করোনা রোগের কারণে কাশি হবে না এমনও কিন্তু না। তার মানে এখন কোনো কিছুই আপনার মানে স্ট্রেট কাট ভাবে বলা যাচ্ছে না, তবে সতর্ক থাকতে হবে এবং আপনাদেরকে মনোবল রাখতে হবে, এবং আপনাদেরকে অবশ্যই কাশি নিয়ে সতর্ক থাকতে হবে, কাশি নিয়ে সচেতন হতে হবে। এছাড়াও দেখা যায় যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাঁপানি জনিত যে কারণে যে কাশি হয়ে থাকছে তখন তারা ইনহেলার ইউজ করছে, সেটা আপনি করতে পারেন, অবশ্যই করতে পারেন। তবে মনে রাখবেন যে হাঁপানি অ্যাজমা এটা স্টিমুলেটরি ফ্যাক্টর হিসেবে কাজ করে, যেগুলো অ্যালার্জির কারণে, সেগুলো অ্যালার্জিটা অ্যাভয়েড করবেন। এবং অনেকে যারা দেখা যাচ্ছে যে কাশি হলে দেখা যাচ্ছে যে অ্যান্টিহিস্টামিন খেয়ে ফেলছে, এটা কিন্তু অনেক, আমি বলবো না যে অ্যান্টিহিস্টামিন বা এরকম ফেক্সো ডেজলর এই ওষুধগুলো প্রতিদিন খাচ্ছে, এগুলোর কিন্তু অনেক সাইড ইফেক্ট আছে। হ্যাঁ,
দেখা যাচ্ছে অনেকে, এবং এই ওষুধ খাওয়ার নিয়ম হচ্ছে অবশ্যই রাত্রে, যাদের সামান্য কাশি হচ্ছে হঠাৎ করে দিনের বেলায় একটা ডেজলর খেয়ে ফেললো বা একটা ফেক্সো বা অ্যান্টিহিস্টামিন ডেজলোরাটেডিন জাতীয় একটা ওষুধ খেয়ে ফেললো, তখন এর সাইড ইফেক্ট যেগুলো আছে তার মধ্যে একটা ঝিমঝিম ভাব বা একটা ঘুম ঘুম ভাব থেকে থাকে। এই মুহূর্তে কেউ যদি গাড়ি নিয়ে বের হন বা কেউ রাস্তায় বের হন বা কেউ যদি গাড়ি চালক হয়ে থাকেন বা কেউ যদি মোটরসাইকেল চালক হয়ে থাকেন, তাদের কিন্তু এক্ষেত্রে এটা কিন্তু খুবই মারাত্মক, দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনি যদি কাশির ওষুধও খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সেটা রাত্রেবেলা খাবেন। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে যে অ্যান্টিহিস্টামিন এই জাতীয় ওষুধ অবশ্যই দীর্ঘদিন ধরে খাওয়া উচিত না। সেক্ষেত্রে মন্টিলুকাস জাতীয় ওষুধ যেটা আগেই প্রিভেন্ট করে বসে থাকবে, যেমন মোনাস নামে পাওয়া যায় এটা, এই মন্টিলুকাস বা মোমেন্টো, এই ওষুধগুলো আপনারা খেতে পারেন, যেটা আপনি 14 দিন খেতে পারেন। তাহলে আগে থেকেই আপনার বডিতে ইমিউনিটি ডেভেলপ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তাহলে আপনার কাশিটাও হবে না। তার মানে প্রিভেনশন ইজ বেটার দেন কিওর। কাশি হওয়ার আগেই আমি প্রিভেন্টিভ মেজার হিসেবে আমি এটা নিয়ে নিলাম। এই জন্য আমি আর বেশি কথা বলছি না, কারণ আমাকে এখন অনেক মেসেঞ্জার কল আসছে, অনেক মেসেঞ্জারে মেসেজে ভরে গেছে যে এখন আমাকে আর কেউ সার্জন হিসেবে ট্রিট করছে না, এখন হেড টু টো যত রোগ আছে সব কিছু নিয়েই আমাকে মেসেঞ্জারে পাঠাচ্ছে। কিন্তু আপনাদেরকেও মনে রাখতে হবে আমি একজন সার্জন, তার পাশাপাশি আমি একজন চিকিৎসক, এবং এই সমস্ত উপদেশগুলো যে কোনো চিকিৎসক, সার্জন, মেডিসিন, গাইনি যে কেউ দিতে পারে এগুলো, কারণ এগুলো শিখেই আমরা একজন চিকিৎসক হয়েছি, তারপরে আমি বেছে নিয়েছি আমি সার্জন হব কিনা। তো যখনই কিনা আপনারা অর্থোপেডিক রিলেটেড, বায়োলজি রিলেটেড বা দেখা যাচ্ছে কিডনি রিলেটেড, যেগুলো আমার সাধ্যমতো আমি চেষ্টা করছি প্রতিদিন 60 থেকে 70 জন মানে মেসেঞ্জারে রোগীদের সেবা দেওয়ার জন্য। টেলিমেডিসিন তো আছেই, এবং আমার ইনস্টাগ্রামে এবং আমার হোয়াটসঅ্যাপেও আছে, আমি তাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। এবং এটা করোনাকালীন পূর্ব মুহূর্ত থেকে এবং আগে থেকেও দিয়ে যাচ্ছে অন্যান্য রোগীর। এখন করোনা রোগী ছাড়াও অন্যান্য রোগী করছে, যেহেতু ফলো আপের একটা বিষয় আছে, এবং আমার বাল্ক অফ যেহেতু পেশেন্ট আছে, তাদের যে সমস্ত রোগী ফলো আপে আসার কথা 1 মাস পর বা 3 মাস পরের কথা, তাদেরকেও আমাকে বিভিন্ন রোগ সম্বন্ধে ফলো আপ দিতে হচ্ছে। সেজন্য আমি আর বেশি কথা বলতে চাই না। এই জন্য আপনারা কখনোই এটা মনে করবেন না যে করোনার কাশি মানেই হচ্ছে অন্য কোনো কাশি মানেই এটা করোনার কাশি। এবং করোনার কাশি যদি হয়ে থাকে, তার সাথে আবারও বলে নিচ্ছি যে জ্বর আসবে, হাইগ্রেড ফিভার আসবে, এবং তার কাশি হবে তার 3-4 দিন পর বা 7 দিন পর কাশির প্রবণতা দেখা দিতে পারে, বা তার আগেও কাশি দেখা দিতে পারে, বা গলায় একটা শার্প পেন হবে। গলা ব্যথাটা অন্য ধরনের গলা ব্যথার মতো হবে না, এটা একটা গলা ব্যথা, এবং তার সাথে ডায়রিয়া হবে, এবং তার সাথে বমিও হতে পারে, এবং অনেক সময় দেখা যায় যে তার গায়ে র্যাশও উঠতে পারে। এই ধরনের কথাও এখন বলা হচ্ছে, কারণ হিমোগ্লোবিনের সাথে যে অক্সিজেনটা আছে, এর আগেও আমি 15 মে আমি বলেছি যে সেখানে করোনা অ্যাটাক করে, তখন হিমোগ্লোবিনটা একা হয়ে যায়। সেই হিমোগ্লোবিনগুলো ক্লট বেঁধে, জমাট বেঁধে বিভিন্ন অর্গান ফেলিওর করছে, যেটা ফুসফুসে গিয়ে অর্গান ফেলিওর করছে, কিডনিতে গিয়ে কিডনি ফেলিওর, হার্ট এবং মাল্টি অর্গান ফেলিওর করছে। এই জন্য এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কাশি দিয়েই আমরা অনেক কিছু প্রেডিক্ট করতে পারি, এবং জ্বর ছাড়া কখনো করোনা হবে না, কাশি ছাড়া কখনো করোনা হবে না, এবং গলা ব্যথা ছাড়া এবং ডায়রিয়া এসব উপসর্গ থাকলেই শুধু তাকে আমরা করোনার আওতায় নিয়ে আসবো। তবে অ্যাসিমটোমেটিক এবং সিমটোমেটিকের যে ব্যাপারটা থাকে সেটা আমি আগে বলে নিয়েছি আমার ফেসবুক পেজ সার্জন কৃষ্ণরূপা মজুমদার এবং ইউটিউব চ্যানেলে, ওখানেও আপনারা শুনে রাখবেন যে অ্যাসিমটোমেটিক রোগী এবং সিমটোমেটিক রোগীগুলো কি। তাহলে আপনারা যদি এইভাবে ধারাবাহিকভাবে শুনতে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন। হঠাৎ করে একটা আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন না যে আমি হঠাৎ করে, কারণ আমি কথাগুলো ধারাবাহিকভাবে বলি। আর একটা কথা, হ্যাঁ অবশ্যই আমি আপনাদেরকে এই মুহূর্তে ঠিক অনুরোধ না, আমি কাউকে অনুরোধ করি না কোনো কিছু করার জন্য, কারণ এটা যার যার ইচ্ছার ব্যাপার। কেউ যদি কারো দায়িত্ববোধের জায়গা থেকে মনে করে থাকে যে আমি যদি আপনাদের জন্য এত সময় নষ্ট করে আমার সারাদিনের সময় নষ্ট বলবো না, এটার মধ্যে আমার একটা আত্মিক শান্তি আছে যে আমি মানুষকে একটা ঝড়ের সময় রাতে বেলাও আমি এসব কথা বলেছি আপনাদেরকে সচেতনতামূলক কথা বলার জন্য, যাতে আপনারা সচেতন হন। আপনাদের দায়িত্ববোধের জায়গা থেকে আপনারা যদি মনে করে থাকেন যে আমি আরো 10 জনকে সচেতন করব, যাতে আরো 10 জনকে সচেতন করতে পারে আমার এই ভিডিওটা, অবশ্যই আমি আপনাদেরকে আপনার দায়িত্ববোধের জায়গা থেকে এবং সচেতনতার জায়গা থেকে আপনাদেরকে বলবো যে এই কাশি নিয়ে সচেতনতা আপনাদের প্রত্যেককেই করা উচিত। 70 কোটি মানুষ না হোক, অন্তত 5 কোটি মানুষকে সচেতন করা আপনাদের ক্ষেত্রে কোনো ব্যাপারই না, কারণ 5 কোটি মানুষের হাতে অন্তত মোবাইল আছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। কাশি নিয়ে চিন্তা নয়, কাশি নিয়ে সতর্ক হন, সচেতন হন। জুন মাসকে চ্যালেঞ্জ হিসেবে ধরুন, জুন মাসকে করোনা যুদ্ধকে জয় করানোর জন্য জোরালোভাবে সচেতন হন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এই ব্যাপারে অনুরোধ রইল। গড সেভ বাংলাদেশ, গড সেভ দ্য ওয়ার্ল্ড। থ্যাংক ইউ সো মাচ।